হৃদয় আরিয়ান প্রশ্ন করেছেন, কোন কাশির সিরাপ খেলে বেশি ঘুম হবে এবং শরীরের সমস্যা হবে না? নাম জানতে চাই। ক্ষতি তো অবশ্যই হবে, কেননা এটা বেআইনি পদ্ধতি। আপনি অফ কফ সিরাপটি খেতে পারেন, ক্ষতি কম হবে। কাশির ওষুধের জন্য কাশির ওষুধ, এর সাথে ঘুমের কোনো সম্পর্ক নেই। এর পার্শ্ব প্রতিক্রিয়ায় ঘুম পায়। ইমরান সাদিক প্রশ্ন করেছেন, বেশি তেলের খাবার খেলে কি কি সমস্যা হতে পারে? অতিরিক্ত তৈলাক্ত খাবার খেলে যেসব সমস্যা দেখা যায়, যেমন বদহজম, পেট ফাঁপা, বমি বমি ভাব, বুক জ্বালা পড়া ইত্যাদি। গ্যাস্ট্রিক আলসার, মুখে ব্রণ এবং বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তানভীর সিলেট প্রশ্ন করেছেন, পান্তা ভাত খেলে কি কোনো শারীরিক সমস্যা হয়? না, পান্তা ভাত আপনার শরীরের কোনো ক্ষতি করবে না, বরং আপনি যদি রোগা টাইপের হয়ে থাকেন তাহলে এটা আপনার চেহারা বাড়ানোর জন্য সবথেকে উপকারী ওষুধ হিসেবে কাজ করবে। এটা আপনার শরীরের একটি নির্দিষ্ট তাপমাত্রায় রাখবে এবং আপনার শরীরকে সর্বদিক থেকে সুস্থ রাখবে ইনশাল্লাহ। শরীফ প্রশ্ন করেছেন, সিনকারা সিরাপটি খেলে কি কোনো অসুবিধা হবে? না, কোনো অসুবিধা হবে না, এটা হামদর্দের তৈরি হার্বাল সিরাপ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মনোয়ার প্রশ্ন করেছেন, হোমিওপ্যাথিক এর সাথে হামদর্দের ওষুধ খেলে কোনো সমস্যা হবে? যদি ভিন্ন ভিন্ন সমস্যার জন্য হোমিওপ্যাথি ও হামদর্দের ওষুধ খাওয়া হয় তাহলে সমস্যা হবে না। একই সমস্যার জন্য দুই ধরনের ওষুধ খেলে কাজ না হতে পারে। হোমিওপ্যাথি ওষুধের সাথে শুধু অ্যান্টিবায়োটিক ওষুধ ছাড়া অন্য ওষুধ খাওয়া যায়। কাইয়ুম খান প্রশ্ন করেছেন, আমি অ্যালার্জির জন্য হোমিও মেডিসিন জি সাফি স্কিন কমপ্লেক্স এবং একই সাথে হামদর্দের সিনকারা সেবন করেছি, এতে কি কোনো সমস্যা হতে পারে? সমস্যা হওয়ার কথা না, তবুও হোমিওপ্যাথির ডাক্তারকে বিষয়টি জানান। এমাতুদ্দিন প্রশ্ন করেছেন, আমার পরিবারের সবাই ভিটামিনের জন্য হামদর্দের সিনগ্রা সিরাপ পান করি, এটা নিয়মিত পান করলে কি কোনো সমস্যা হবে বা তার কি কোনো ক্ষতিকারক দিক আছে? সিনকারা সিরাপের কোনো ক্ষতিকারক দিক বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বয়স অনুযায়ী পরিমাণ মতো পান করুন। ধন্যবাদ। অবাক মানুষ প্রশ্ন করেছেন, মাথার চুলে হেয়ার জেল ব্যবহার করলে কি মাথার এবং চুলের কি কোনো ক্ষতি হয়? আপনি যদি আপনার চুলে ভালো দামি হেয়ার জেল ব্যবহার করেন তাহলে ক্ষতির সম্ভাবনা নেই, আবার অতিরিক্ত ব্যবহারে চুল উঠে যেতে পারে। আলামিন প্রশ্ন করেছেন, কোন ক্রিম বা ওষুধ ব্যবহার করলে 10-15 দিনে ব্রণ কমে যাবে? জানান প্লিজ। আমার মুখে অনেক দিন থেকে ব্রণ আছে, বর্তমানে আমি ভেটনোভেট এন ক্রিমটি ব্যবহার করছি। এখন আমি কি ওই ক্রিমটা ব্যবহার করব নাকি অন্য কোনটা ব্যবহার করব? জানান প্লিজ। ব্রণ হলে ধৈর্য ধরুন, অধৈর্য হয়ে বিভিন্ন টোটকা চিকিৎসা নেবেন না। সকালে ও রাত্রে ইসবগুলো বসে খাবেন, দৈনিক 9 থেকে 10 গ্লাস পানি খাবেন, নখ দিয়ে ব্রণ খুঁটবেন না, রাত জাগবেন না, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। আপনি এসিএনই 8 বার দিয়ে মুখ ধুবেন দিনে 3 বার, ব্রণ সেরে ওঠা না পর্যন্ত। এটি ব্যবহারের সময় কোনো ফ্রেশ ওয়াশ ব্যবহার করবেন না। আপনি ক্লিনডাকিন প্লাস জেলটি আক্রান্ত মুখে ব্যবহার করতে পারেন শুধুমাত্র রাতে, ব্রণ সেরে ওঠা না পর্যন্ত। ডক্সিক্যাপ 50 mg ক্যাপসুল রাতে একটা করে খেতে হবে 4 থেকে 12 সপ্তাহ পর্যন্ত। অবাক মানুষ আবার প্রশ্ন করেছেন, কোনটি ব্যবহার করলে মাথার চুল সবসময় কালো এবং ভেজা দেখাবে? জানাবেন। আপনি নবরত্ন হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন, এটি চুল কালো করে মাথা ঠান্ডা রাখে। রাহাতুল ইসলাম প্রশ্ন করেছেন, আমার মাথার চুল দেখতে লাল লাল, এটাকে কোন তেল ব্যবহারের মাধ্যমে কালো করতে পারে? আমি মাথায় সরিষার তেল মাখি। সরিষার তেল নয়, নারকেল আর আমলকির হেয়ার আমলা অয়েল ব্যবহার করুন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।